নমস্কার বন্ধুরা, বীরবালে হবি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বহুত দিন পর আমরা বেড়াতে বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমরা অনেকগুলো গাড়ি জোগাড় করেছি ভাই। অনেক দিন যাবো করে আমাদের ঘুরতে যাওয়া হয় না, সবারই শুধু স্ট্যাটাস দেখা হয় লোকের। তো এইখানে আজকে আমরা ফাইনালি পয়সা টয়সা জোগাড় করে লোকের কাছে পায়ে হাতে ধরে গাড়ি মাগিয়ে তেল জোগাড় করে আমরা ঘুরতে বেরিয়েছি। আমাদের আজকে কোনো নির্দিষ্ট কোনো ট্যুর নাই, কোথায় যাব আমরা পুরো টার্গেট নিয়ে নিয়েছি। প্রথমে শুরু করব, কোথায় যাবে প্রথমে? खत्म बाय बाय टाटा गुड बाय गया না বে পাঞ্চেত। প্রথমে যাব পাঞ্চেত ড্যাম, তারপরে টার্গেট নিয়েছি পঞ্চকোট, দিয়ে পর নিয়েছি জয়চন্ডী পাহাড়, দিয়ে পর টার্গেট নিয়েছি কোথায় রঞ্জনডি, দিয়ে পর কাশীপুরের একদম রাজবাড়ি হয়ে একদম পুরাটা সাফাই করে দেবো। দেখো ভাই আমাদের গাড়ি ঘোড়া নাই, লোকের কাছে গাড়ি ঘোড়া ধার ধুর করে তেলে ঢুকাই নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, ব্লগ একদম সেই লেভেলের মানবে भाई मजा आया। আর চ্যানেলটাতে তোমরা যদি প্রথম হয়ে থাকো তো একটু সাবস্ক্রাইবটা করে আর ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখি, আর ভিডিওটা পছন্দ যদি মন পছন্দ লাগে তো একটু লাইক করে দিবেন। বাস চলো রেডি দোস্তো। ভাই নিজের নিজের গাড়ি নিয়ে চলে গেল। তো আমাদের এখানে আছে দেবরাজ বাবু আর এখানে আছে আমাদের টিভিএস রাইডার। বাবা এটা একটা স্পোর্ট গাড়ি, ওটা মানতে হবে ভাই। এখানে দিয়ে দিয়েছে চার্জার, ঘোরার জন্য একদম সেই লেভেলের গাড়ি। তো চলো আমরা শুরু করে দিই, বুঝলে? তোমরা ভিডিওটা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। তো এখানে আমরা তেল ভরে নিলি কি পেট্রোল পাম্প বটে, এটা পঞ্চার পেট্রোল পাম্পে। দিয়ে পর আবার আমাদের জার্নি স্টার্ট হবে। আমাদের দেখছে দিলওয়ালের টিম একদম বিন্দাস আছে। চশমাটা কিন্তু জল লাগিয়ে গেছে, কিন্তু ওটা কোনো ব্যাপার নাই। দোস্ত আমরা পৌঁছে গেছি। এদিকে দেখতে পাচ্ছ ভিউটা পুরা। প্রথমবার এসেছি, কে কোথায় কি আছে পিকনিক স্পট কেউ জানে নাই। তো দেখা যাক কোথায় কি রয়েছে। ভিডিওতে তোমরা জারি থাকো, তোমাদেরকে একদম অল টোটাল যা যা দেখবো সব কিছু দেখাবো।
আর এই জায়গাটা কেমন লাগলো কমেন্ট সেকশনে একদম অবশ্যই জানাবে। পাঞ্চেত ড্যাম, যেটি দামোদর রিভারের উপর গঠিত ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ ডিস্ট্রিক্টের উপর গঠিত একটি ড্যাম, যেটি 1959 সালে তৈরি করা হয়েছিল। এটি হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, যার সামনে রয়েছে একটি পার্ক এবং পার্কের সামনে রয়েছে পার্কিং এরিয়া ও পিকনিক স্পট। ড্যামটির গেটের উপর থেকে এই ধরনের ভিউ দেখতে পাওয়া যায়, যা দেখতে খুবই সুন্দর ও মনোরম। নিচে যে ছোট ছোট পাথর দেখতে পাচ্ছেন, সেখানে নিচে সিঁড়ি দিয়ে পৌঁছানো যায় এবং সেখান থেকে ড্যামটি দেখতে খুবই সুন্দর ও সৌন্দর্যপূর্ণ লাগে। এটি হলো দামোদর ভ্যালি কর্পোরেশন পাওয়ার প্ল্যান্ট, যেটি এই ড্যামটির উপর বেস করে গঠিত এবং এখান থেকেই পাওয়ার উৎপন্ন ও সাপ্লাই হয়ে থাকে। তো ফাইনালি চারিদিকে ঘোরার পর সবকিছু দেখার পর আমরা চলে যাব পরবর্তী প্লেসে, পঞ্চকোট রাস মন্দির ও জয়চন্ডী পাহাড় এবং আরো যে জায়গাগুলো রয়েছে জায়গাগুলোতে। ততক্ষণ আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। लोंडा लोग देसी गाइस पहली बार बिरयानी खा रहे हैं, पता नहीं इन लोगों का स्वाद कैसा आ रहा है। इन लोग देख रहे हैं पहली बार जिंदगी में पहली बार बिरयानी खाने का आया है। ओ भाई की पड़ तेरे से पड़ लगे आलू रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। কেমন লাগছে বিরিয়ানি? এরা প্রথমবার বিরিয়ানি খাচ্ছে, হ্যাঁ, তো কেমন লাগছে সেই এদের কাছ থেকে জেনে নেবো। কেমন হয়েছে বিরিয়ানি? খুব সুন্দর। শুরু করে দিয়েছে, আমাদের প্লেটে এখনো পড়েনি, আমাদের দেবরাজ বাবুর প্লেটে পড়েছে। ডিমটা এদের খাবে না মনে হচ্ছে, এটা আমার দিকে আমাদের খাবো দিয়ে দিয়েছে বললো বলে আমাদের ভাগ্য ছোট অবশ্যই বলে নিয়ে যেত। ওটা সাইজ মারিলে সবাই কোপার দিলে বুঝলে দোস্ত, সবাই কোপার দেখছো লেগ দিতে সাইজ আর কাজে দেখছি ছেলেটা সাইজ দেবো আর লেগ দিতে সাইজ দেবো হাতে তুলনামূলক হয়ে গেছে।